এখন আমি বাড়ির দিকে হেঁটে চলেছি। আর কীরকম বৃষ্টি হয়েছে দেখুন। এই গরমের মধ্যে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি। তো ডিব্রুগড়ের ওয়েদার এখন অনেক ঠান্ডা। একটু আগে পর্যন্ত বৃষ্টি ছিল, এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা 8টা বাজে। তো এই মুহূর্তে বৃষ্টিটা থেমেছে বলে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ঠিক আছে, তো দেখতে থাকুন। রাস্তা ভিজে রয়েছে। তো টেম্পারেচারটা মাঝে প্রায় 38, 39 উঠে গিয়েছিল, অনেকটাই গরম ছিল। সেই টেম্পারেচার অনেকটাই কমেছে এখন। দেখুন রাস্তায় কেমন জল জমে আছে, এইখান দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া খুব বিপজ্জনক। দেখেছেন তো কেমন জল জমে গেছে রাস্তা। ভাগ্যিস বৃষ্টিটা এখন পড়ছে না, ছাতা মাথায় দিয়ে না রেনকোট পরে যেতে লাগবে। তো জলদি তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, নাহলে আবার যদি বৃষ্টি এসে যায় আবার ভিজে যাবো। বাড়ি যে গরম গরম চা যদি মুখে পড়ে তখন আসল মজা। এই ওয়েদার অ্যাকচুয়ালি গরম তেলে ভাজা আর মুড়ি খেতে লাগে। ঠিক আছে, চলুন দেখা যাক কি আছে। এই যে ডিব্রুগড় শান্তিপাড়া রেলগেট। এই শান্তিপাড়া রেলগেট ক্রস করলে শান্তিপাড়া পেয়ে যাব। বেশি ভিডিও এখানে করছি না, বাড়িতে কি খাচ্ছি দেখাচ্ছি। এই যে বাড়িতে চলে এসেছি, লুচি আর এই কুমড়ো দিয়ে আলু দিয়ে ছক্কা পুরো গরম গরম খেয়ে নিচ্ছি, এনজয় করছি। আপনারা সব ভালো মন্দ খাবার খান। তো গুড নাইট, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।